शरीर सुस्थ रखते स्वास्थ्यकर और पुष्टिकर शाकसब्जिर कोनो विकल्प नहीं। ताई तो आमादेर मध्ये अनेकेई विभिन्न धरनेर शाकसब्जी खाद्य तालिकाय रखते पछंद करें। तार मध्ये एकटी पुष्टिकर और उपकारी सब्जी होच्छे ढेड़श। अनेकेई ढेड़श खान एबं खेते पछंद करें। ढेड़स अत्यंत उपकारी एक सब्जी एटी निसंदेह बला जाए। तबे आरो एकटी कथा जानते हबे, ढेड़सेर अनेक उपकारिता थाकलेओ किछु किछु खाबारेर साथे ढेड़स खेले आपनार पेटे विषक्रिया होते पारे, साथे विभिन्न धरनेर स्किन रोग एमनकी शेती रोगो होते पारे। ताई जानते हबे ढेड़स खाओयार उपकारिता अपकारिता एबं कोन दुटी खाबार जा ढेड़सेर साथे मोटेओ खावा उचित नय, सबकिछु जानते पुरो भिडियो जुड़े आमार साथे थाकार अनुरोध रइल। हेलो व्यूअर्स, वेलकम टू माय चैनल लाबनीस किचन एंड ब्लॉग्स। सकलों का अनुरोध थाकबे आपनारा जारा आज के चैनले नतून तारा अवश्य स्वास्थ्य विषय एमन उपकारी भिडियोगुलो पेते चैनल सबसक्राइब कर पाशे थाका बेल आइकनटी क्लिक कर अल नोटिफिकेशने क्लिक कर देवें। एते करे आमी भिडियो आपलोड करार साथे नोटिफिकेशन आपनादेर काछे पौंछे जाबे। चलुन एबारे मूल भिडियोते जावा जाक। प्रथमे आमरा जानबो ढेड़सेर किछु उपकारिता सम्पर्के। ढेड़स एमन एकटी सब्जी जा कोलेस्टेरल कमाय। ढेड़सेर मध्ये रयेछे सोलिउबल फाइबार पेक्टिन जा देह थेके खराब कोलेस्टेरल कमाय एबं एथेरोस्क्लेरोसिसेर मतो रोग प्रतिरोध करते साहाज्य करे। ढेड़सेर एकटी अन्यतम गुण होच्छे एटी कोष्ठकाठिन्य दूर करे। ढेड़से रयेछे अधिक परिमाणे आँश एबं पेक्टिन जा हजमे साहाज्य करे। पेक्टिन अंत्रे स्फीतभाव कमाय एबं अंत्र थेके बर्ज्य सहजे परिष्कार करे। ताछाड़ा ढेड़सेर फाइबार बा आँश कोष्ठकाठिन्य दूर करते साहाज्य करे, जार फले खाबार सहजे हजम हय ओ बिपाक्रियाय सहायता हय। ढेड़स हाँपानी बा श्वासकष्ट रोग प्रतिरोध करते साहाज्य करे थाके। हाँपानी बा श्वासकष्टेर रोगीरा ढेड़स व्यवहार करे देखते पारेन। ढेड़सेर मध्ये रयेछे विटामिन सी, एंटी इनफ्लामेटरि एंटीअक्सिडेंट उपादान। प्राचीन हार्बाल चिकित्साय हाँपानी प्रतिरोध करते ढेड़सेर व्यवहार करा हतो। एजन्य तीनटी ढेड़स भालोभावे धुए तार सामनेर ओ पेछनेर अंश केटे तारपरे माझखान थेके एकटु चिरे दिए एक ग्लास पानिर मध्ये सारा रात भिजिए रेखे दिन। सकालबेला घुम थेके ओठार पर एई पानीयटी पान करुन। हाँपानी प्रतिरोध हबे किछुदिनेर मध्येई। ढेड़स दृष्टिशक्ति भालो राखे कारण एते प्रचुर परिमाणे विटामिन ए, बीटा क्यारोटिन एबं लिउटिन नामक उपादान रयेछे जा चोखेर ग्लुकोमा एबं चोखेर छानी प्रतिरोधे साहाज्य करे थाके एबं चोखेर दृष्टिशक्ति भालो करे। एछाड़ाओ ढेड़स हाड़के मजबूत राखे। दाँत ओ मारि रोगेओ ढेड़स उपकारी। ढेड़सेर नाना धरनेर उपादान आमादेर त्वकेर समस्या ओ कोलन क्यान्सार प्रतिरोधे काज करे। ढेड़स गर्भावस्थाय भ्रूणेर मस्तिष्क तैरिते साहाज्य करे, मिसक्यारेज हर हाथ थेके बाचाय। ताई सुस्थ थाकते नियमित खाद्य तालिकाय ढेड़स रखा किन्तु अवश्यई जरूरी। ढेड़स एमन एकटी सब्जी जा डायबेटिस नियंत्रणे करे। ढेड़सेर मध्ये थाका उपकारी फाइबार देहेर ग्लुकोजेर मात्रा कमिये राखे, ताई डायबेटिस कमाते ढेड़स अत्यंत उपकारी एकटी सब्जी। तीनटी ढेड़स जेभाबे पानिते भिजिए खेते बोलेछि, डायबेटिस रोगीरा सेभाबे खेले उपकार पाबेन। एछाड़ाओ ढेड़स रोग प्रतिरोध क्षमता बाड़ाय। ढेड़सेर मध्ये प्रचुर परिमाणे भिटामिन सी एबं एंटीअक्सिडेंट थाके जा रोग प्रतिरोध क्षमता बाड़ाय। एछाड़ा आरो अन्यान्य प्रयोजनीय खनिज जेमन ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ থাকে যাও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঢেড়স রক্তশূন্যতা প্রতিরোধ করে। ঢেড়সের আয়রন ও ভিটামিন কে দেহের রক্ত জমার বাধা সমস্যা রোধ করে, দেহের প্রয়োজনীয় লাল প্লাটিলেট তৈরি করে এবং দেহের দুর্বলতা প্রতিরোধ করে থাকে। তাই রক্তশূন্যতা রোগীরা নিয়মিত ঢেড়স খেতে পারেন। এটি এমন একটি সবজি যার মধ্যে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে, তাই এটি ওজন কমানোর জন্য ডায়েট মেনুতে রাখতে পারেন। ঢেড়সের ফাইবার ক্যালোরি ছাড়াই পেট ভরা রাখে, তাই ক্যালোরি বহুল খাবার খাওয়া থেকে আপনি খুব সহজেই বিরত থাকতে পারবেন। নিয়মিত ঢেড়স খেলে ত্বক ও চুল উভয়ই সুন্দর হতে সাহায্য করে। এই সমস্ত উপকারিতাগুলো পেতে চাইলে রোজ সকালবেলা তিনটি ঢেড়স ভেজানো পানি খাওয়ার পাশাপাশি 100 গ্রাম ঢেড়স ভাপিয়ে সেদ্ধ করে এতে বিট লবণ কিংবা রক সল্ট মিশ্রিত করে খেতে পারলে শরীরের নানাবিধ সমস্যা খুব সহজেই দূর হয়ে যায়। এত সব উপকারিতার মাঝেও ঢেড়সের সামান্য কিছু অপকারিতা রয়েছে। আবার ঢেড়স সব ধরনের সবজির সাথেও খাওয়া যায় না। কিছু কিছু সবজির সাথে ঢেড়স খেলে এটি শরীরে বিরূপ প্রতিক্রিয়া ফেলে। ঢেড়সের অপকারিতা বা শারীরিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে প্রধান হচ্ছে ঢেড়সে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, তাই এতে যদি বেশি পরিমাণে খান কিডনির সমস্যা দেখা দিতে পারে।
কিডনি রোগীরা ঢেঁড়স খাওয়ার পূর্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেওয়া উচিত। ঢেঁড়সে ফ্রুক্টোজ নামক কার্বোহাইড্রেট জাতীয় উপাদান থাকে, যা শরীরে প্রবেশ করলে পেটের গন্ডগোল তৈরি হতে পারে। ঢেঁড়সে প্রচুর মাত্রায় ভিটামিন কে রয়েছে, আর ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে আমরা সকলেই জানি। তবে অতিরিক্ত মাত্রায় ঢেঁড়স খেলে এই ঢেঁড়স শরীরের রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে, যার ফলে শরীরের রক্ত জমাট বেঁধে নানাবিধ সমস্যার সৃষ্টি হতে পারে। এই হচ্ছে ঢেঁড়সের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আপনাদেরকে বলছি সেই দুই সবজি সম্পর্কে যা ঢেঁড়সের সাথে খেলে মারাত্মক কিছু ক্ষতি হতে পারে। সারা বছরই কম বেশি বাজারে ঢেঁড়স কিনতে পাওয়া যায়, আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন তারাও এই সবজিটি কিনে নিয়ে আসেন। অনেকেই আছেন প্রচণ্ড পরিমাণে সবজি প্রেমী, মাছ মাংসের পাশাপাশি খাদ্য তালিকায় দু তিন পদের সবজি না রাখলে যেন হয় না। ঢেঁড়সের ভাজি, ঢেঁড়সের ভর্তা, ডাল দিয়ে ঢেঁড়স, ঢেঁড়সের চচ্চড়ি কিংবা মাছের তরকারির মধ্যে ঢেঁড়স, কোনটারই কোনো স্বাস্থ্য ক্ষতি নেই, ক্ষতি আছে অন্য বিষয়ে। শীতকালের অত্যন্ত পছন্দের একটি সবজি হচ্ছে মূলা। মাছের মধ্যে মূলা, সবজিতে মূলা কিংবা মূলার ভাজি, মূলা যেভাবেই খাওয়া হোক না কেন তরকারির স্বাদ যেন বহুগুণে বেড়ে যায়। তবে ঢেঁড়স আর মূলা একসাথে খাওয়া যাবে না। যেদিন আপনি পাতে ঢেঁড়স রাখছেন সেদিন মূলা না রাখাই ভালো। এমনকি ঢেঁড়স ও মূলা দিয়ে রান্না করা কোনো পদ একই সময় একই সাথে তো খাওয়া যাবেই না, বরঞ্চ আলাদা আলাদাভাবে রান্না করলে সেটিও একই সময় খাওয়া যাবে না। আপনাকে অন্তত পক্ষে 2-3 ঘন্টার বিরতি দিয়ে এই দুটি সবজি খেতে হবে, যার কারণ হচ্ছে ঢেঁড়স ও মূলা যদি দীর্ঘদিন ধরে আপনি একই সাথে খেতে থাকেন, স্বল্পমেয়াদে এটি আপনার শরীরে কোনো প্রভাব না ফেললেও দীর্ঘমেয়াদে এটি আপনার শরীরে প্রভাব ফেলবে। আপনার বিভিন্ন ধরনের চর্মরোগ, শেতি, ধবল এ জাতীয় স্কিন রোগ সৃষ্টি হতে থাকবে, আর যা থেকে আপনি কখনোই পরিত্রাণ পাবেন না। আপনি নিশ্চয়ই চান না আপনার শরীরে এমন কোনো রোগের বাসা বাঁধুক যে রোগের কোনো চিকিৎসাই নেই, তাই ঢেঁড়স ও মূলা খাওয়া থেকে বিরত থাকুন। পরবর্তী সবজিটি হচ্ছে করলা। ডায়াবেটিসে যেহেতু ঢেঁড়স উপকারী, আবার করলাও উপকারী। অনেকেই সকালবেলা ডায়াবেটিস প্রতিরোধে করলার জুস খাচ্ছেন কিংবা তরকারিতে করলার সবজি খাচ্ছেন, আবার ডায়াবেটিস কিংবা হাঁপানি প্রতিরোধে বা সবজি হিসেবেই হোক না কেন সাথে খাচ্ছেন ঢেঁড়স। এই দুটো খাবার পরস্পরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে, পেটে গিয়ে বিষক্রিয়ার সৃষ্টি করে। করলার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অক্সাইড রয়েছে যেগুলো নিঃসন্দেহে স্বাস্থ্য উপকারী, তবে কিছু কিছু খাবারের সাথে করলা বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে, যার মধ্যে একটি হচ্ছে ঢেঁড়স। অপরপক্ষে কাঁচা ছোলার সাথেও করলা খাওয়া উচিত নয়। আমের সাথেও করলা খেলে এটি শরীরে বিরূপ প্রতিক্রিয়া ফেলে, এগুলো শরীরে দীর্ঘমেয়াদী রোগের সৃষ্টি করে। পেটে গিয়ে যে বিষের সৃষ্টি করে সে বিষ আপনার একদিনে কোনো ক্ষতি করবে না, তবে ধীরে ধীরে আপনার শরীরকে ধ্বংস করে দেবে। অনেকেই হয়তো বলবেন এই খাবারগুলো আমি প্রতিনিয়তই একসাথে খাচ্ছি, আমার কোনোই সমস্যা হচ্ছে না। আমি আগেও বলেছি এখনও বলছি, এগুলো দীর্ঘমেয়াদে আপনার শরীরে প্রভাব ফেলবে, একদিনে কখনোই প্রভাব ফেলবে না। তাই ঢেঁড়সের সাথে এই দুটো সবজি খাওয়া থেকে বিরত থাকুন। ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। গুড বাই অ্যান্ড টেক কেয়ার।